যমুনা টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন পঞ্চক দেখবার আমন্ত্রণ জানাচ্ছি, আমি সোহান। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। মান্নাদের এই গানটি আমার আর আমার আগের জেনারেশনের অনেকে হয়তো নস্টালজি করে তুলতে পারে, কিন্তু গানের এই লাইনটিকে ভুল প্রমাণ করবার জন্যই যেন গত কয়েক বছরে ঢাকায় গড়ে উঠেছে অসংখ্য কফি জয়েন্টস। এখন যেন বব ডিলনের ওয়ান মোর কাপ অফ কফি ফর দ্য রোড গানটি মনে পড়ে যায়। ইয়েস, আমরা আমাদের আজকের পঞ্চকে আপনাদের নিয়ে যাব পাঁচটা এমন জায়গায় যেখানে ইউ গাইস ক্যান গো অ্যান্ড এনজয় ইয়োর কাপ অফ কফি। সো চলে যাচ্ছি আমাদের আজকের পঞ্চকের ফার্স্ট অপশন, গুলশানের বাড্ডার নর্থ এন্ডে। সো লেটস গো অ্যান্ড চেক আউট নর্থ এন্ড। I'm Rick Hubbard. We're here at North End Coffee Roasters' main location in Bada. At North End, we're coffee people. We're passionate about coffee. I love what I do. I roast all the coffee myself. And it's not just about having something on the menu. We really believe that giving somebody a good cup of coffee, a latte, a cappuccino, can make their day go much better. I was with Starbucks Coffee for about 5 years. Started a Starbucks Coffee, opened a store, worked in management, and then I switched to coffee roasting. I really wanted to know how it worked and where we go from a green coffee to the finished product. My wife and I are from Boston, Massachusetts, which is a big part of North End and where it got its name. We first came to Bangladesh. We moved to Chittagong because we had some friends who invited us to come teach in Chittagong. After that we left, but that put Bangladesh on the map for us. We had friends here, and we were interested in possibly coming back one day. Let me first say that Bangladesh will always be a tea-drinking country. I don't think coffee is ever going to take tea's place. But coffee is growing in popularity all across the world. And you have a lot of young professionals who, they want to go to a coffee shop, they want to enjoy a cup of coffee. Probably one of the things we think is one of the most interesting parts of what we do is we're helping farmers grow coffee in Chittagong at this point. Now in Bangladesh, there's a lot of people who they drink tea in the morning, they drink coffee during the day, maybe at meetings, and then it would be tea then at night. So we're not here to replace tea, we're just here to give another choice during the day. And that was Rick and his coffee joint North End. I'm sure আমার দর্শকদের অনেকেই North End-এর কফির স্বাদ নিয়েছেন. But to tell you the truth, I think their brownies are the best. So I'm sure when you go there next time, check out their brownies. গুলশান এলাকাতে থাকতে থাকতেই চলুন আমরা দেখে আসি গুলশান একের বারিস্তা। So yes, আমাদের আজকের পঞ্চকের second option, barista. I'm
আমি এখন মাহিনানজুম লিসা আমরা গুলশান ওয়ানের বরিসার আউটলেটে আছি রাইট নাও উই হ্যাভ অ্যারাউন্ড ফোর স্টোরস অ্যান্ড ইনক্লুডিং আদার কিওস্কস ইন কর্পোরেট হাউসেস উই হ্যাভ অ্যারাউন্ড এইট স্টোরস ইন টোটাল সিন্স লাইক 2008-09 থেকে আমাদের অপারেশনস শুরু হয়েছে সো আলহামদুলিল্লাহ উই হ্যাভ সাস্টেইনড অল দিস ইয়ার্স Lavazza is an Italian brand with coffee beans. We also sell coffee beans. So it originates from there. And Barista Lavazza comes from India. Our beans, our coffee beans, they basically come from Italy. They're Arabica. There are two types of coffee, Rustica and Arabica. Arabica are the best beans that you can get out there. We have everything starting from Americano to cappuccino to espresso shots. We have everything right over here. Basically, it's from teenagers to corporate people. And also we have groups of ladies coming in from everywhere. And you know, you just want to have a gossip with your girlfriends, you can come to Barista. Or we have the corporate people who come after office to come here to chill. And then we have the teenage people who come after universities or like that. Usually এখন সবাই চা খেলে কি বলে দাদা নানার মতো বা নানির মতো চা খাচ্ছো ইউনো অর্ডার সাম কফি ম্যান সো দ্যাটস হোয়াট ইট ইজ সো আই থিঙ্ক মানুষের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে দ্য বিকামিং মোর ওপেন টু দ্য কফি কালচার সো দ্যাটস গ্রেট আই থিঙ্ক And that was Barista in Gulshan 1. The name Kivahan has a very exotic ting to it. আর আমাদের আজকের পঞ্চকের থার্ড অপশনের জন্য আমরা চলে যাচ্ছি গুলশান একের কিভাহানে সো লেটস গো অ্যান্ড চেক আউট আওয়ার থার্ড অপশন কফি হাউস কিভাহান আমি সামিদ বিন সালাম আমি কিভাহানের ওনার Kivahan is in Gulshan 1. Kivahan basically apnar Turkish word. It's basically apnar world er prothom coffee house er naam chilo. Han means beautiful and Kiva means that dug out earth of a spiritual space. কিভাহানে আপনার সব ধরনের কফি পাওয়া যায় এর মধ্যে জেনেরিক যেগুলো ক্যাপাচিনো লাটে এসপ্রেসো আমেরিকানো আপনার এগুলো তো সব আছেই বাট উই স্পেশালাইজ অন ফিউশন কফি ওয়ের উই অ্যাড বিভিন্ন ধরনের ফ্লেভার্স আমরা অ্যাড করে থাকি এবং ওগুলার প্রেপারেশনও ভিন্ন ভিন্ন হয়ে থাকে
কিভাবে কেন এসেছি রাইট ইটস আ ভেরি সাচ এ লাভলি প্লেস লাইক আ ভেরি কোজি এনভায়রনমেন্ট হিয়ার দিস ইজ মোকা অ্যান্ড আই লাভ ইট আমরা কফি সোর্সিংটা দু তিন জায়গা থেকে করছি প্রাইমারিলি ফ্রম নর্থার্ন কফি রোস্টার্স আমাদের প্রথম আউটলেটটা লোকেশন আপনি দেখতে পাচ্ছেন গুলশান একে একটা কমার্শিয়াল হাবের মধ্যে সো বেসিক্যালি অল দ্য ক্লায়েন্টাল উই গেট ইজ মোস্টলি কর্পোরেট যেহেতু কফি কালচারটা নতুন বাংলাদেশে এটার মানে রিজুভিনেশনের জন্য আমরা অনেক কিছু কাজ করছি ব্যাকগ্রাউন্ডে হোপফুলি এই বছরই দেখতে পাবেন কথা বলছিলাম সামিতের সাথে কি বাহানে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি যমুনা টেলিভিশনের সাথেই থাকুন এন্ড ওয়েলকাম ব্যাক টু পঞ্চক কফিকে অনেকেই সোশ্যাল লুব্রিকেন্ট বলে থাকেন আর রিসেন্টলি সায়েন্টিস্টরা প্রুভ করেছেন যে যারা কফি পান করেন তাদের রক্তচাপ যারা কফি পান করেন না তাদের চেয়ে অনেক কম থাকে আর আমরা আমাদের আজকের পঞ্চকের ফোর্থ অপশনের জন্য চলে যাব গুলশান একের কফি রিপাবলিকে সো লেটস গো টু কফি রিপাবলিক আমি আশিক এলাহি আমি কফি রিপাবলিকের ম্যানেজার হিসেবে আছি আমাদের এখানের অবস্থানটা হলো গুলশান এক নম্বর এবং দুই নম্বরের মাঝামাঝি কফি রিপাবলিক মূলত যাত্রা শুরু করে 2013 নভেম্বর মাসে কফি রিপাবলিকের উদ্দেশ্য হলো যে টু সার্ভ ইন আওয়ার কান্ট্রি আর্টিজান কফি এখানে আমাদের বারিস্তা যারা আছে তারা অনেক ওয়েল ট্রেইন এবং তারা অনেক ডেডিকেশন নিয়ে কফি তৈরি করে যারা আসলে কফির সাথে কাজ করে তারা মূলত শিল্পমনা হয় কফি এটা আসলে অনেক সেন্সিটিভ একটা ইস্যু সেন্সিটিভ একটা প্রোডাক্ট কেউ যদি আসলে মানে তার কনসেন্ট্রেশন যদি ব্রেক করে কফি হোয়াইল হি ইজ মেকিং কফি দেন ওই সময়টা তা আসলে তার কফির যে এক্সট্রাকশন কিংবা কফির যে টেস্ট কিংবা কোয়ালিটি ওয়াইজ ওটা সঠিকভাবে আসবে না কফি রিপাবলিক এটা এমন একটা প্লেস যেখানে কিনা আপনি এক এক দিন এক এক ধরনের বিন এবং ব্ল্যান্ড টেস্ট করতে পারেন যেটা যে ব্ল্যান্ডটা কিনা আবার রোটেশন হয় সেম ব্ল্যান্ড আসতেন কখনো এক মাসও লাগতে পারে আবার এক সপ্তাহ পরও আপনি সেম ব্ল্যান্ডটা পেতে পারেন আমরা এখানে মূলত দুই ধরনের কফি সার্ভ করি একটা হলো যে ক্লাসিক্যাল হট কফি আর একটা হলো যে ফ্লেভার্ড হট কফি ফ্লেভার্ড এবং ক্লাসিক্যালের মধ্যে হলো যে ক্লাসিক্যাল হট কফির মধ্যে যেমন আছে ক্যাফে লাতে ক্যাপাচিনো ক্যাফে মকা এসপ্রেসো মাকিয়াতো অল অফ দিস আর ক্লাসিক্যাল হট কফি এবং ফ্লেভার্ড কফিগুলোর মধ্যে হচ্ছে যে হ্যাজেলনাট লাতে এপ্রিল ইন প্যারিস কাপ সুম মারি মার্ফি people who will come at Coffee Republic, they will get a fine and good quality of espresso and coffee. আমরা আমাদের আজকের অনুষ্ঠানের শেষ ভাগে চলে এসেছি আর আমাদের আজকের পঞ্চকের ফিফথ অপশন গ্লোরিয়া জিন্স কফি
So let's go to Gulshan number one, where Gloria Jeans is located. Hello everybody, I'm Murshid. We are in Gloria Jeans Coffee right now. This is an American brand basically. It was 1996 in America, started Chicago shahore. And then Chicago shahore theke seta pray gota America choriye pore. In 2000, Australia basically prothome franchise kine nai. And then tarpor 2005 5 and 6 er dike era pura ta shotto Australia eta own korche. এবং আমাদের হেড অফিসটা এখন বেসিক্যালি সিডনিতে কফি টাইম বলবো যে আমাদের লাতে ক্যাপাচিনো এন্ড বকা বেস্ট সেলিং হট কফিস অপেক্ষান্তরে আপনার আমি যদি কোল্ডের দিক থেকে বলি কোল্ডেও আমাদের এখানে কোল্ড লাতে ক্যাপাচিনো অ্যান্ড দেন মকা চিলার্সগুলো আমাদের পরিচিত আমাদের মকা চিলার্সের মধ্যে আমাদের আছে ক্রিম রোলে হ্যাজেলনাট মকা চিলার্স অ্যান্ড সো অন বেসিক্যালি কফি তো কফি জন্মে হচ্ছে ট্রপিক্যাল কান্ট্রিগুলোতে ট্রপিক্যাল কান্ট্রিগুলোর মধ্যে সুমাত্রা থেকে শুরু করে আমরা জামাইকা পর্যন্ত কফি সোর্স করি মোস্টলি গ্রোজেন্সের আমাদের ভিজিটর ট্রেন্ড সেটার্স ইয়াং জেনারেশনস এছাড়া অফিস এক্সিকিউটিভস এবং হচ্ছে বিজনেস ওনার্সরাও এখানে মিটিং করে থাকেন তারা সময় ব্যয় করেন এছাড়া ফ্যামিলিও আসে এখানে আমাদের ঢাকা শহরে অনেক কফি শপ গ্রো করেছে এবং লাস্ট 10 ইয়ার্সের মধ্যে ঢাকা শহরে অলমোস্ট 40 কফি শপ আসছে অ্যান্ড এটাকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কফি মানুষের সময়ের সাথে সাথে এটা সময় কাটানোর একটা জায়গা হিসেবে মানুষ নিচ্ছে এবং এটাকে ফ্যাশন এবং একটা একটা জীবনের একটা স্টাইল হিসেবে লাইফস্টাইল হিসেবে এটাকে গণ্য করছে And that is all for this week's episode of Ponchok. আপনাদের ফিডব্যাক আমাদেরকে জানাতে ফেসবুক পেজ www.facebook.com/ponchok এ যেতে পারেন. I'm going to see you next week, same time, same channel. But till then, you stay safe. And this is me, Sohan, saying goodbye.